প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দেখাবো কিভাবে নিজে হাতে সুন্দর একটি ক্যানভাস তৈরি করবেন। আপনাদের ঘরের দেয়ালে, বারান্দায় কিংবা ড্রয়িং রুমের দেওয়ালে টাঙালে দেখতে অন্যরকম এক সৌন্দর্য তৈরি করবে। আর সেটা যদি হয় নিজে হাতে তৈরি, তাহলে বিষয়টি আরো ভালো লাগার। আর কথা না বাড়িয়ে চলুন যাই মূল অংশে। এই ক্যানভাস বা ছবিটি তৈরি করতে আপনাদের লাগবে একটি হার্ডবোর্ড বা হার্ড পেপার, আপনাদের পছন্দ মতো স্প্রে কালার, যা আমাদের আশেপাশের রঙের দোকানে সহজেই পেয়ে যাবেন। এখন এই হার্ড পেপারটার উপরে প্রথমে সাদা রংটি স্প্রে করব, এরপর হলুদ রংটি, এরপর একটি পলি জাতীয় কাগজ দিয়ে কিছুটা রং উঠিয়ে ফেলবো, যেন দেখতে গ্রহের মতো দেখায়। এখন এই কালারটুকু ঢেকে দেব। আপনার চাইলে এখানে বাটি ব্যবহার করতে পারেন। এখন পূর্ববর্তী কালো রং করে নেব, এরপর 3 কালারের মাধ্যমে 3টি লম্বা দাগ টেনে নেব। এখন সাদা রং দ্বারা কিছুটা ফোটা ফোটা রং ছাপ দেব, যেন তারার মতো মনে হয়। এখন ঢেকে রাখা কালার উন্মুক্ত করে ফেলবো। ব্যাস, হয়ে গেল সুন্দর ক্যানভাসটি। কালার শুকানোর জন্য কিছুটা সময় দিবেন। এখন চাইলে এটি দেয়ালে টাঙাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।